এই সেই ফাটাচিলা ফাটা কেষ্ট ঘরের মধ্যে সবচেয়ে ঝগড়া সবারে মাইরা মুইরা একবারে লাগবে না ধরো তো। হ্যাঁ, তারা তিনজন আছে, তিনজনের ভিডিওই দিচ্ছি এক এক করে। দেখুন আমার হাতেও অনেক এটা। হুম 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 সেকেন্ড নিয়ে আসো। নর, উনি হচ্ছে নর। বয়স কিন্তু বেশি না, মাত্র 1 বছর। নাক মোটা, শরীরের কালারটা খুবই সুন্দর। এই হচ্ছে সেকেন্ড। ধরো, এটার সাথে যদি একটা মিলিটারি মাদি দেওয়া যায়, 100 সব মিলিটারি বের হবে। কবুতর তো সব সেল করে দিই আর কি, না কোনো ইচ্ছা নেই। আমি একটা মাদি কিনা জোড়া দিয়ে দিতাম। কল্লা টল্লা সব বড়, সাইজ টাইজ সব মিলিটারি সাইজ। এই হচ্ছে একটা নর, এটাও আমি ছেড়ে দেখাচ্ছি। সেকেন্ড আরেকটা নিয়ে এসো, দেখবেন হাইটটা দেখবেন তাহলে বুঝবেন। এই